আজ বাসায় ফিরতে রাত করলি যে বাবা? ও কিছু কাজ ছিল মা, সেটা আসলাম। জ্যোৎস্না জেসি ওরা ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে ওরা। তো তুমি জেগেছো না? তুমি ঘুমাওনি কেন? আমার কাছে তো চাবি ছিলই। না, ওই যে বাড়িওয়ালা এসেছিলেন ভাড়ার জন্য। আচ্ছা, কবে দিবে বলছো? কিছু বলি নাই, বলেছি কাল জানাবো। ঠিক আছে, তুমি সপ্তাহখানেক টাইম নাও, আমি ম্যানেজ করে দিব। বাবা, তোর অনেক কষ্ট হয়ে যাচ্ছে না? আরে আম্মা, তুমি সব নিয়ে ভেবো না তো। যাও ঘুমিয়ে পড়ো, একদম ভেবো না সব। কি ব্যাপার, হঠাৎ ডেকেছো? কোনো সমস্যা? সমস্যা তো লেগেই আছে। এইভাবে বলছো কেন? আচ্ছা রিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি, এই বিষয়ে কোনো সন্দেহ আছে তোমার? না, কিন্তু হঠাৎ এ কথা কেন? সেই ভালোবাসা থেকে বলছি, তোমার উচিত তোমার বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করে ফেলা। তুমি হয়তো ভাবছো যে আমি কথাগুলো ইমোশনাল হয়ে বলছি, কিন্তু আমি একদমই ইমোশনাল হয়ে বলছি না। গত কয়েকটা রাত আমি এটা নিয়ে ভেবেছি, এটাই আমাদের দুজনের জন্য ভালো হবে। কি বলছো এসব? রিয়া, তুমি জানো আমার পরিবারের বড় ছেলে আমি, তাদের একমাত্র অবলম্বন এখন আমি। আমার বাবা মা আমার মুখের দিকে তাকিয়ে থাকে। আমার ছোট বোনটা ডিভোর্সের পর নিজে থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, আমাকে তার পাশে থাকতে হয়। আমার বোনের মেয়েটার জন্য দিন শেষে চিপস চকলেট নিয়ে আমাকে বাড়িতে ফিরতে হয়। আমার ছোট ভাইয়ের পড়ালেখা চলে আমার টাকা দিয়ে। আমার পরিবারের শক্তি এখন আমি। তোমার হাতটা ধরবার জন্য যতটুকু শক্তি দরকার আমার এখনো তা হয়ে ওঠেনি। কবে হবে তা আমি জানিও না। কিন্তু রাশেদ, এসবে তো আমার কোনো আপত্তি নেই। আমি জানি আমি কোনো ভুল মানুষকে ভালোবাসিনি, কিন্তু আমাকে এই পরিস্থিতির মুখোমুখি হতে হবে আরো অনেকগুলো বছর। তুমি হয়তো বছর পর বছর ভালোবাসার জন্য অপেক্ষা করতে পারবে, কিন্তু শেষটা এমনই হবে। তখন তোমার এই বছরগুলোর জন্য কষ্ট হবে। তুমি একটা অনিশ্চিত জীবন নিয়ে আমার ঘরে উঠতে পারো, কদিন ভালো লাগবে, তারপর তারপর একসময় অসহ্য হয়ে উঠবে, সংসারে অশান্তি হবে। আমি চাই তুমি তোমার মতো করে জীবনটাকে গুছিয়ে নাও। রাশেদ, তোমাকে কিছুই করতে পারবে না। পারবো, আমি যেটা পারি তোমাকে নিয়ে পালিয়ে যেতে পারি। আমি নয় তোমাকে নিয়ে পালালাম, তারপর আমার পরিবারটার কি হবে? আমাকে ছাড়া চলবে কি করে তারা? তাই বলে তোমার আমার এতদিনের ভালোবাসা, আমাদের এতগুলো শব্দ সব এভাবে শেষ হয়ে যাবে? আমি আগে অনেক ঠান্ডা থাকতাম,